ছোট ছোট বেড়ানো আমার চিরকালই ভালো লাগে। আবার সেই বেড়ানোটা যদি হয় টোটোতে তাহলে তো কথাই নেই, আর সঙ্গে মাখনের মতো রাস্তা। যাচ্ছি নবদ্বীপের জল মন্দির দেখতে। ভালো নাম শ্রী চৈতন্য সারস্বত মঠ। মাত্র 20 মিনিটের মধ্যে দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। একটা সুন্দর জলাশয়, আর তার ঠিক মাঝখানে ছবির মতো একটি মন্দির। আর জলের মধ্যে প্রচুর মাছেদের লাফালাফি দেখে আমি তো একবারে অবাক। বেশ কিছু নাদুস নুদুস হরিণকে দেখলাম তাদের দেখতে আসা মানুষগুলির কাছ থেকে দিব্যি খাবার চেয়ে খাচ্ছে। এরপর আর কি, দলবল নিয়ে বেড়াতে গেলে যা হয় তাই। ফটো শেষে চললো কিছুক্ষণ। মঠ মন্দির কীর্তন নিয়ে নবদ্বীপ একেবারে ভক্তিতে বুঁদ হয়ে আছে সবসময়। একবার যাবেন নাকি ডুব দিতে সেই ভক্তিতে? সব কিছু দেখে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। আজ গল্প এইটুকুই, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনোখানে। ততক্ষণের জন্য টাটা।